কবিতা আমার মায়ের স্মৃতি। কবি নাজমুল ইসলাম। মনে পড়ে মাগো তোমার স্মৃতির কথা, ছোটবেলায় দোলনায় দোলাতে আর বলতে, ওরে আমার 7 রাজার ধন কবে বড় হবে। ঘুম পাড়ানোর সময় মাথায় হাত বোলাতে আর বলতে, ঘুম পাড়ানোর মাসি পিসি আমার বাড়ি এসো, খাট নাই পীড়া নাই খোকার চোখে বসো। মাগো যখন আমি ঘুমিয়ে পড়তাম তখন তুমি নিজ হাতে আমার মুখে ভাত তুলে দিতে, আর আমি ঘুমন্ত অবস্থায় চোখ বন্ধ করে খেতাম। মাগো মনে পড়ে সেই আয়শা মেডিকেয়ারের স্মৃতি। বড় বড় ডাক্তাররা যখন ব্যর্থ হয়েছিল, যখন শ্বাসক্রিয়া বন্ধ হয়ে আসছিল আমার, যখন নাক দিয়ে কৃত্রিম উপায়ে শ্বাসক্রিয়া চলছিল, সেই মুহূর্তে যখন আমি তোমার কাছে শেষ বিদায় চাই, তখন তুমি আমাকে বুকে জড়াই ধরে এত জোরে চিৎকার করলে মাগো, মেডিকেলের সকল কেবিন থেকে লোক সমাগম হলো। তুমি হাত তুলে পবিত্র চোখের পানি ছেড়ে সৃষ্টিকর্তার নিকট দোয়া করতে বসলে, মায়ের জাদুর জন্য মধুর মুখের করুণ বিলাপ, খোদা আমার জীবন নিয়ে নাও, বিনিময়ে কেবল আমার একমাত্র ছেলের জীবন ভিক্ষা দাও। সেদিন বুঝলাম মাগো, তোমার জীবনের চেয়েও আমি হতভাগার জন্য কত মায়া তোমার অন্তরে। মাগো যখন আমি মোটর বাইক নিয়ে রোডে বের হই, তুমি মনে মনে কত দোয়া পড়ে ফুঁক দিতে ললাট ভরে। নিশ্চিন্তে বেরোতাম আর শুনতাম তুমি বলছো, যাও বাপ, আল্লাহর হাওলা, তাড়াতাড়ি ফিরবে কিন্তু। আমি না আসা পর্যন্ত না খেয়ে পথপানে চেয়ে থাকতে আমার প্রতীক্ষায়। কখন মায়ের খোকা আসবে আর নখ দেবে মায়ের দরজায়। মাগো ডাইনিং টেবিলে খাবার সাজানো, তবু তোমার মতো কেউ কি আর অপেক্ষায় প্রতীক্ষামান থাকে? মাগো তুমি এত ভালো কেন? মারা এত ভালো হয়? যখন মন খারাপ করে একা একা বসে থাকতাম, তখন আদরে হাত মাথায় বুলিয়ে বলতে, কি হয়েছে বাপধন? তোর মন খারাপ দেখলে আমার যে ভালো লাগে না বাবা। জীবনে শত আবদার সব পূর্ণ করে দিয়েছ। পরীক্ষায় এলে যখন রাত জেগে পড়তাম, কত রাত তুমি ডিম ভোনা আর হরলিক্সের গ্লাস হাতে পাশে বসে থাকতে। গরমের কালে পরম হাত পাখার বাতাস আর বিনিদ্র রজনীতে তপস্যা করতে, জায়নামাজে প্রার্থনা করতে সন্তানের বিদ্যা বুদ্ধির জন্য। মা তুমি কত অনন্যা। মাগো তুমি মা জাতির উদাহরণ। মা তোমার পবিত্র মুখ যে আমার কাবা, তোমার পদতল যে আমার বেহেশতের দরজা। মাগো
ছোটবেলায় যখন তোমার অবাধ্য হতাম, ভয়ে ডরে তোমার পায়ে পড়তাম, আর তখনই তুমি মুচকি হাসি দিয়ে বলতে, ওরে আমার পাগল, পা ছাড়। বাপধন, তোর উপর কি মা রাগ করে থাকতে পারে? শীতের স্মৃতির সাথে তোমার কোমল পিঠা আর মধুর আদর মিশ্রিত মাগো, সবাই মিলে যখন পিঠা খেতে বসতাম, তখন আমি এক পিঠা দিয়ে আরেক পিঠার পিঠে ঢিল মারতাম। তুমি রাগ করে বলতে, ওরে মুখ পুড়ো, ওরে বাচাল, বাদর, ওরে খোকা। আমি অতি যত্নের পিঠাপুলির সাথে অতি রত্নমাখা মায়ের বকুনিতে আনন্দই পেতাম আর হাসতাম। পক্ষান্তরে তুমি তা দেখে বলতে, হায় রে আমার বোকা। শুনেছি মাগো, ছোটবেলা আমি প্রায়ই বেহুশ হয়ে পড়তাম, তখন তুমি কান্নায় ভেঙে পড়তে, দান খয়রাত করতে। মাগো, জীবনে যত অন্যায় করেছি, অবাধ্য হয়েছি কত, তোমার নিজ ছেলে বলে মায়ের শীতল মনের জোরে ক্ষমা করেছ শত। তোমার জীবদ্দশায় বড় ঋণী হয়েছি, গায়ের চামড়া কেটে যদি তোমার পাদুকা বানানো যেত মাগো। জানি মা, আমার জীবনের বিনিময়ে তোমার ঋণ শোধ করা যেত কিনা, তবু ঋণ শোধ হবার নহে, যা ঋণী করেছ আমায়। আমি মা মাতৃভক্তি মহিমায় তোমার মতো মহতী মায়ের নিছক সন্তান, খোদার আরশে লুটিয়ে ভিক্ষা মাঙ্গি। হে খোদা দয়াময়, আমার জননী মায়ের ঋণী সন্তানের মার যেন বেহেশত বরাতে নসিব হয়, বেহেশত নসিব হয়, বেহেশত নসিব হয়।